জাত কুল নির্বিশেষে নারী পুরুষ সকল মানবকুলের একটাই পরিচয়, যার স্থান সবার উপরে, আর তা হলো মানুষ। সবার দেহে একই রঙের রক্ত প্রবাহিত হয়, যার রং লাল। দেবু ও পাখির সরল দুটি মনের ভেতর ভালোবাসার পরিপূর্ণতা ছাড়া অন্য কিছুই স্থান পায় না। দেখেন দেখেন ভাই, চিনছেন? ওই যে আপনার রানী গোলাপ। বাহ, অপূর্ব রানী গোলাপ। চল। আমার দেরি হয়ে গেছে পাখি, আমার উপরে রাগ করো না। আমার এর লেগা মন খারাপ না, তোমার লেগা আমি বছরের পর বছর অপেক্ষা করতে পারবো। আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, তুমি আমারই হইবা। তাইলে মন খারাপ কেন পাখি, কি হয়েছে তোমার? ছোট হুজুর আমার দিকে কেমনে জানি বদ নজরে চাইল, আমার কেন জানি ডর লাগতাছে। কি কও পাখি? হ হাসাই কইতাছি। শুনছি ছোট হুজুর ভালা মানুষ না। তুমি কোনো চিন্তা করো না পাখি, আমার ভগবান আছে না। চলো আজকে উঠি, বাড়ি অনেক কাজ আছে। আচ্ছা চলো। হুজুর আজ কত কামলা গেলে টাকা দেওয়ার কথা কইছিলেন। এই নে তোদের টাকা। চমৎকার। এই তোরা এখন যা। আচ্ছা। ছোট হুজুর কি আমার পিছু নিতেছে? এই মে শোনো। বাহ, তুমি তো অনেক সুন্দর। আমাকে চেনো? আমি হচ্ছি এই এলাকার জমিদারের ছোট ছেলে, সবাই আমাকে ছোট হুজুর নামেই চেনে। আমি তোমাকে বিয়ে করব, তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো। না ছোট হুজুর, আপনারে আমি বিয়ে করতে পারবো না। আমি দেবুরে অনেক ভালোবাসি, আমার জীবনে চাইতেও বেশি ভালোবাসি, আপনারে আমি বিয়ে করতে পারবো না। কত বড় সাহস, আমার মুখের উপর কথা, আমাকে অসম্মান করে কথা বলা। তোদের প্রেম ভালোবাসা আমি এবার দেখাচ্ছি। এই দুলাল, যা মাইকিং কর। এই অত্র এলাকায় হিন্দু মুসলমান প্রেম ভালোবাসা করা নিষিদ্ধ, আর এইটা আমার হুকুম। যা, এইটা যায় পুরো এলাকায় মাইকিং কর। আর তুই পাখি আর দেবুর 24 ঘন্টা নজর রাখবি, কই যায় কি করে সব খবর রাখবি, আয়শা আমারে খবর দিবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। কথা মনে থাকবে? জি। যা। একটি বিশেষ ঘোষণা, অত্র এলাকায় কোনো হিন্দু মুসলিম প্রকাশ্যে বা অপ্রকাশ্যে প্রেম ভালোবাসায় লিপ্ত হতে পারবে না।
এটি অত্র এলাকার ছোট হুজুরের নির্দেশ। পাখি কেমনে এলা দেবু, কেউ দেখে নাই তো? না, কেউ দেখে নাই পাখি। ছোট হুজুর এটা কি করলো? এখন আমাকে কি হইব পাখি? আমি তোমার সারা এক মুহূর্ত থাকবার পারুম না। তুমি চিন্তা করো না দেবু, বাঁচতে হলে একসাথে বাঁচুম, আর মরতে হয় একসাথে মরম। হায় ভগবান, রক্ষা করো আমাকে। তাইলে আজকে তুমি যাও, আবার কেউ টের পাইলে তখন আবার আমাকে বিপদ হইব। আল্লাহ, তোমার কাছে আমার একটাই মিনতি, আমার আর দেবুর ভালোবাসা যেন সার্থক হয়। আমিন। সৃষ্টিকর্তার সৃষ্টিতে তো কোনো বৈষম্য ছিল না, তবে আমরা কেন এত বর্ণ, গোত্র কিংবা ধর্মের প্রাচীর তৈরি করলাম? এজিত জি ভাই, ভাই এদিকে আয়। এরা তোর পাখি আপা আছে না? হ্যাঁ ভাই। পাখি আপার একটু দিয়া দিস, বলবি ভাই দিছে। আচ্ছা যা। পাখি আপু, এটা দেবু ভাই আপনারা দিছে। জানি তুমি ভালো নাই পাখি, তোমার সেরা আমিও ভালো নাই। তোমার দেহনের লেগা মনটা সটফট করতেছে। কাল সরিষা ক্ষেতের পাশে তোমার জন্য অপেক্ষা করব। দেবু পাখি, এখন আমাকে কি হইব? ছোট জোরের হাত থেকে আমাকে বাঁচা দরকার। তোমার লইয়া আমার খুব ভয় হয়। চলো আমরা এই গ্রামসের অনেক দূরে কোথাও পালায় যাই, যেখানে থাকবো না কোনো ছোট হুজুর, থাকবো না কোনো বাধা। হয় দেবু আর পাখি না, ধরো যা, ধর পাখি, ধর। এগুলো ছোট হুজুরের লোক, ধর ধর পাখি, পালাও। ভাই ভাই আমাকে ছাইরা দেন, ভাই ভাই আমাকে ছাইরা দেন, ভাই ভাই আমাকে দয়া করেন, ভাই আমরা চলে যাবো, ভাই ভাই আমরা এই গ্রামে থাকুম না, ভাই আমাকে ছাইরা দেন, ভাই আমাকে ছাইরা দেন, ভাই আমাকে দয়া করেন, ভাই আমাকে একটু দয়া করেন, ভাই দয়া করেন। আপনারা আসছেন এই অত্র এলাকায়, প্রেম ভালোবাসার নামে পোলাপাইন অবৈধ সম্পর্ক করে বেড়াইতেছে। আরে আপনাকে পোলাপাইনের কথা চিন্তা কইরা আমি এলাকা থেকে প্রেম ভালোবাসা সম্পূর্ণ নিষিদ্ধ করছি, কিন্তু আয় আমার কথা অমান্য কইরা প্রেম ভালোবাসা কইরা বেড়ায়, ওর কত বড় সাহস, তাও আবার হিন্দু মুসলিম। এবার আপনারাই কন এর বিচার কি করা উচিত। কিলো কথা কন না কি লিগা কথা কন। আমাগো চোদ্দ গোষ্ঠী এই জমিদার গ, হুকুম মাইনা চলছে, আর ওদের কত বড় সাহস, এলাকায় প্রেম কইরা বেড়ায়, এটার কি বিচার হইব কন আপনারা? পাকি আর দেবু যে অন্যায় করছে, ওদের এই অন্যায়ের লাই আমাদের এলাকায় অনেক সম্মান নষ্ট হয়েছে, তাই দেবুকে এলাকা থেকে বের করে দেওয়া হোক, আর পাখিরে এবারের মতো মাফ করে দেওয়া হোক। ঠিক আছে, আদেশ কার্যক্রম করা হোক। এটাই যে সমাজের কাছে অনেক বড় অন্যায় রূপান্তরিত হবে তা যদি জানতো এই যুগল,
তবে হয়তো কখনোই ভালোবাসার মতন এমন পবিত্র পাপ করত না তাদের ওই নিষ্পাপ মন। আমার কথায় এলাকার সবাই ওঠে বসে, আর আমি যদি তোরে না পাই তোরে কাউরে পাইতে দিব না, আর তো কেউ রইল না। তোমাকে তো আমি বিয়ে করব। তোরা জমিদার না, তোরা হইলি শয়তানের বাচ্চা। তাই আমাগো নিষ্পাপ ভালোবাসারে কলঙ্কিত কইরা আমার দেবুরে গ্রাম সারা করছোস, কলঙ্কিত করছোস আমাগো। পাখি, হে পাখি, তুমি কথা বলবা না? দেখো আমি আইছি। তুমি না কইছিলা বাঁচতে হইলে একসাথে বাঁচু, মরতে হইলে একসাথে মরু। কই, তুমি তো তোমার কথা রাখো নাই। এ পাখি, পাখি, তোমার কি অনেক কষ্ট হইতাছে? আমি তোমারে একা কষ্ট পাইতে দিব না। তোমার কি একবারের লাগে আমার কথা মনে পড়ে নাই বাকি? আমি আইতাছি তোমার কাছে। এই গ্রামের মানুষ এইটা তোমাকে কেমন বিচার? আমরা তো ভালোবাসছিলাম,
আমরা তো পাপ করি নাই, আজকে আমার পাখির এই অবস্থা হল লেগে তোমরা দায়ী। এ পাখি তুই চিন্তা করিস না, আমি আইতাছি, আমি তোর কাছে আইতাছি। আমার স্যার, আমার সাইরা দাও, আমি আমার পাখির কাছে যাব। আমার সাইরা দাও, আমার সাইরা দাও, আমার সাইরা দাও। চোখ মেলে তুই তাকাস না কেন পাখি, শুনিস না কেন তো তোরে করি ডাকা ডাকি, ওরে শুনিস না কেন তো তোরে করি ডাকা ডাকি। কোন আকাশে উড়ে গেলি হাওয়ায় একা করে গেলি, কোন আকাশে উড়ে গেলি হাওয়ায় একা করে গেলি, চিরজন্মের মতো দিয়ানি ঠুর ফাঁকি, দিয়ানি ঠুর ফাঁকি। চোখ মেলে তুই তাকাস না কেন পাখি, শুনিস না কেন তো তোরে করি ডাকা ডাকি, ওরে শুনিস না কেন তো তোরে করি ডাকা ডাকি। ছিল বাজব দুজন এক হয়ে একসাথে, মরতে হলে মরণ তরি ভিড়াব একঘাটে, ওরে কথা ছিল বাজব দুজন এক হয়ে একসাথে, মরতে হলে মরণ তরি ভিড়াব একঘাটে। সেই শপথ কেন ভুলে গেলি পাখি, সেই শপথ কেন ভুলে গেলি বলনা খুলে আঁখি, চিরজন্মের মতো আমায় দিয়ানি ঠুর ফাঁকি, চিরজন্মের মতো আমায় দিয়ানি ঠুর ফাঁকি। স্বপ্ন কত আশা ছিল নয়ন ভরা, অবেলায় কেন ধার করে দিলি সাধের ধরা, ওরে কত স্বপ্ন কত আশা ছিল নয়ন ভরা, অবেলায় কেন ধার করে দিলি সাধের ধরা। তোরে ছাড়া চাই না জীবন, তোরে ছাড়া চাই না জীবন, আমি আর কাকি, চিরজন্মের মতো আমার দিয়ানি ঠুর ফাঁকি, চিরজন্মের মতো আমার দিয়ানি ঠুর ফাঁকি। চোখ মেলে তুই তাকাস না কেন পাখি, শুনিস না কেন তো তোরে করি ডাকা ডাকি, ওরে শুনিস না কেন তো তোরে করি ডাকা ডাকি। তাদের এই ভালোবাসা নামক শাস্তিযোগ্য অপরাধ ক্ষমার অযোগ্য বলে স্বীকৃত হবে এই সমাজে।
উঁচু জাতের পদতলে নিষ্পিষিত হবে বলেই হয়তো তারা এমন পাপ করেছিল। দেবু, তুমি কান্দ না দেবু, তুমি কান্দলে আমি কেমনে ভালো থাকব? করে তো সবাই চলে গেল, অনেক রাত হইছে, তুমিও চলে যাও দেবু। আমি কই যাব পাখি, কার কাছে যাব? তুমি স্যার আমার কে আছে বলো? না না, আমি তোমার সেরে যাইবার পারব না। ওরা তোমার ক্ষতি করে দিব, তুমি তাড়াতাড়ি চলে যাও। আমি তোমার সেরে যাইবার পারব না, একবারও কি আমার কথা মনে পড়ে নাই পাখি? তুমি তোমার কথা রাখো নাই পাখি, আমি আমার কথা রাখো। শিকার হইয়া বন্য চোখের শিকার হইয়া ফিরল না প্রেম ঘরে, ঘুমায় আমার নিহত প্রেম অন্ধকার কবরে, ঘুমায় আমার নিহত প্রেম অন্ধকার কবরে, ঘুমায় আমার নিহত প্রেম অন্ধকার কবরে, ঘুমায় আমার নিহত প্রেম অন্ধকার কবরে।